गुड मर्निंग फ्रेंड्स সবাইকে আরও একবার আমাদের এই আবালাতা ফার্মিংয়ে স্বাগতম জানাই। তো বন্ধুরা, এইখানটায় আমার ওই 130 পিসের মতো দেশি মুরগির ছোট্ট একটা ফার্ম করেছি। আগে আমার কাছে সোনালি দেশি মিক্স ছিল, তো এইবার আমি শুধু দেশি করেছি। তো আপনাদের এই যে মোরগগুলো দেখতেই পাচ্ছেন, সামনে আছে এগুলো মুরগিগুলো দেখতে পাচ্ছেন। তো আপনাদের এদেরকে দেখে পছন্দ হয়েছে কি না সেটা অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, আমার এখান থেকে যদি কারোর ডিম নিয়ে গিয়ে বাচ্চার প্রোডাকশন করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কেননা এখন মোটামুটি ধরুন 70 থেকে 80 পার ডে ডিম আসছে। তো যদি কারোর ফার্মিং করার ইচ্ছে থাকে বা ডিম থেকে বাচ্চা ফোটানোর ইচ্ছে থাকে তাহলে অবশ্যই নিয়ে যাবেন। আমি ডেসক্রিপশন লিঙ্কে আমার যোগাযোগের নম্বরটা দিয়ে দেব। আর বন্ধুরা, এইগুলোর এখন দুপুরের খাবার চলছে। তো আমি সকালবেলা ওই 6টা থেকে 6:30টার ভিতরে মর্নিংয়ের খাবারটা দিয়ে দিই, এবং দুপুরের খাবারটা ঠিক 11:30 থেকে 12টার ভেতরে। আর বিকেলের খাবারটা, এখন তো শীতকাল চলে এসেছে, সেই কারণে 3:30 থেকে 4:45-র ভেতরে আমি বিকেলের খাবারটা দিয়ে দিচ্ছি। তো এই রুটিন মাফিক আমার পুরো শীতের সিজনটা চলবে। তো যখন গরমকাল আসবে তখন এটা আস্তে আস্তে 4:30, 4:45 বিকেলের খাবারের টাইমটা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি ফার্মিং রিলেটেড কোনো কিছু সমস্যা থাকে, জানার ইচ্ছে থাকে, তাহলে যোগাযোগ করবেন। আর আমার এখানটায় আর এদের ওই 300-র মতো বাচ্চা রয়েছে, যেগুলোর মোটামুটি ধরুন 4 থেকে 5 দিন বয়স হয়েছে। তো যদি কারোর বাচ্চার প্রয়োজন হয় তাহলেও যোগাযোগ করবেন। আমি গত ভিডিওতে ওই বাচ্চার একটা ভিডিও আপলোড করেছিলাম, তো সেটা দেখবেন। আর যদি আপনাদের বাচ্চার প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কেননা আমার এখানে ওই 250 থেকে 300-র মতো আর বাচ্চা হবে। তো নেক্সট বাচ্চা আবার বেরোতে বেরোতে সামনের মাসের ফার্স্ট উইক হয়ে যাবে, মানে জানুয়ারি মাসের ফার্স্ট উইক। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ফার্মটা আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে করে আমি আগামী দিন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটা সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই যে দেখুন, এত ব্যস্ত হয়ে পড়ে খাওয়ার জন্যে খাবারের ডাব্বাটাই উল্টে ফেলে দিয়েছে। হে ভগবান, এই যে দেখুন কতগুলো খাবার নিচে ফেলেছে। তো যাই হোক, এদের রোজকার কাজ এগুলো চলতেই থাকে। তো এইবারের বন্ধু, আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতে চাই। আমার বিশেষ করে মুরগিগুলো দেখুন, সবকটার লেজ একদম ওকে কন্ডিশনে আছে, মানে 100%-এর মধ্যে 100%ই ওকে কন্ডিশনে আছে। তো সেইটার কারণ হচ্ছে, ছোটোবেলায় যখন এদের আস্তে আস্তে বড় হতে থাকে তো তখন এদের ঠোঁটগুলো খুব কি বলবো, সরু হয়ে একদম সূচের মতো হয়ে যায়। তো তখন ওদের যে লেজগুলো বেরোতে থাকে, তো ওইগুলো একটা মোমের একটা কি বলবো, একটা আলাদা লেয়ারের মতো থাকে। তো ওই মোম জাতীয় জিনিসটা, ওইটা পিওর ক্যালসিয়াম। তো সেই কারণে একটাকে ঠোকরাতে শুরু করে, ওই আস্তে আস্তে তখন ঠোকরাতে পশমটা নরম, তো সেটা ছিঁড়ে যায়, ও তখন ওইখান থেকে রক্ত বেরোতে শুরু করে। এবং আস্তে আস্তে যদি আপনার চোখে না পড়ে তাহলে দেখবেন একটা সময় ওকে মেরে ফেলেছে, কেন ওই লেজের পেছনে ঠুকরাতে ওই জায়গাটায় গর্ত করে ফেলবে। তো এইগুলো আমার এখানে আগে হয়েছে, অনেকবারই হয়েছে। তো এই বেচ থেকে আমার এখানে ডিবেকিংটা করা হয়, যখন মোটামুটি ধরুন 20-21 দিন বয়স, তখন একটা ডিবেকিং করা হয়। তারপর ধরুন আরও 15-16 দিন বা 20 দিন, এদের অবস্থা বুঝে। তো যখন আবার দেখা যাবে যে এদের ঠোকরানোর একটা অভ্যাস হচ্ছে, তখন সেকেন্ড ডিবেকিংটা করা হয়, ধরুন এই 15 থেকে 20 দিন বাদে। আর থার্ড মোটামুটি ধরুন 1 মাস বাদে করলে হয়ে যায়। তো কোনো ক্ষেত্রে দেখা যায় যখন মুরগি
একটু বেশি পরিমাণে থাকে অল্প জায়গায়, মানে ক্রাউড অতিরিক্ত হয়ে যায়, তখন আবার এটা আবার শুরু হয়ে যায়। তো তখন মোটামুটি দেখা যায় যে ওইরকম ফার্ম যদি হয়ে থাকে তাহলে মানে 4 বা 5 বারও করতে হয়। তো আমি এদেরকে টোটাল 3 বার করেছি। তো যেই কারণে দেখুন মুরগিগুলোর লেজগুলো একটার থেকে একটা, আর আমার পুরনো যেই ভিডিওগুলো আছে চ্যানেলে সেইগুলোও দেখবেন, ওইগুলোর লেজগুলো একদম ছোট ছোট। কিছু মুরগির রয়েছে লেজ, কিন্তু কিছু মুরগির টোটালি লেজ নেই, কিছু মুরগির 2-4টে পাখনা রয়েছে, এইরকম অবস্থা। তো ওইগুলো দেখতেও সেরকম সুন্দর লাগে না, মানে আমার নিজের চোখেও সুন্দর লাগে না। তো যাই হোক, এইবারের মোরগ মুরগিগুলো দেখুন সব কটা লেজ ফেজ সবই ঠিক আছে। তো বন্ধুরা, ফার্মিং রিলেটেড যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আসবেন আমার এখানে, এসে দেখে যাবেন, বুঝে যাবেন, সেটার জন্য কোনো অসুবিধার কিছু নেই। শুধু আসার আগে আমার সাথে একবার একটু যোগাযোগ করে নেবেন। আর যাই হোক, আজকে আর এর মধ্যে বিশেষ কিছু আলোচনা করলাম না। তো আপনাদের যদি ডিমের প্রয়োজন হয় সেটাও পেয়ে যাবেন, যদি বাচ্চার প্রয়োজন হয় সেটাও পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার অ্যাড্রেসটা হচ্ছে আমবাসা, কুলাই বাজার। আমি ডেসক্রিপশন লিঙ্কে তবু আমার অ্যাড্রেসটা দিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানটায় সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।